চিকেন ফ্রাই যখন তখন হয়তো খেতে মন চায়, কিন্তু বানানোর ঝামেলার জন্য অনেকেই খেতে চান না। তো আজকে আমি আপনাদের করে দেখাবো খুব সহজভাবে চিকেন ফ্রাই রেসিপি, এবং এই চিকেনটাকে কিভাবে আপনারা একেবারে প্রসেস করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন এবং যখন মন চাইবে তখনই বের করে ভেজে খেয়ে নিতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো শুরু করছি আজকের রেসিপিটি। তো ভিউয়ার্স, আজকে আমি চিকেন ফ্রাই করার জন্য চিকেনের যে ব্রেস্টের অংশ আছে, অর্থাৎ মুরগির বুকের মাংস, সেটাই নিয়েছি। এটা চিকেন ফ্রাই করতে সময় খুব কম লাগে, তো আমি এটাই আজকে ব্যবহার করছি। তো আপনারা হাড় ছাড়াও নিতে পারেন। আর এখানে প্রায় 500 গ্রাম এর মতো আছে। তো আমি চিকেনের টুকরোগুলোকে এভাবে মোটা মোটা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে চিকন করেও কেটে নিতে পারেন। তারপর খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে যে মশলাগুলো লাগবে সেগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম প্রথমে 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লেবুর রস, 1 চা চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। মরিচের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমে নিতে পারেন। তারপর একটা ডিম দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ দুধ। তারপর স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে এখন আমি খুব ভালো মতো এগুলোকে মেখে ম্যারিনেট করে রেখে দেব প্রায় 2-1 ঘন্টার মতো। তো আপনাদের হাতে সময় যদি না থাকে, আপনারা আধা ঘন্টা বা 10-20 মিনিট রেখে দিলেও কিন্তু চলবে। তো আমার হাতে যেহেতু সময় আছে, তো আমি এটাকে একটু বেশি সময় ধরে ম্যারিনেট করে রেখে দিছি। তো কিছু সময় ম্যারিনেট করে নেওয়ার পর এখন আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিছি। এখন মিশিয়ে নেওয়ার পর এর ভিতরে কিছুটা যে ঝোল বের হয়েছে, অর্থাৎ এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিছি। তো এটার একটা কাজ আছে। তো মাংসের ভিতরকার এই ঝোলটাকে আমি কি কাজে ব্যবহার করব সেটা আপনারা খুব ভালো করেই বুঝতে পারবেন যদি ভিডিওটা সম্পূর্ণরূপে দেখেন। তো দেখেন, এই ঝোলটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এটাকে আমি চিকেন যে কোটিং করবে সেই কাজে ব্যবহার করব। তো এখন আমি নিয়ে নিচ্ছি এখানে ময়দা। তো এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এখন এই 2 কাপ ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো সামান্য একটু লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো তারপর আমি এখান থেকে 1 পিস করে চিকেনের টুকরা এভাবে নিয়ে এই ময়দার মধ্যে দিয়ে দেব। তো আমি 1 পিস করে না নিয়ে 2 পিস করে প্রথমে করে নিচ্ছি। তো একটা একটা করে করতে গেলে অনেক সময় যায়, তো 2টা করে নিলেও কিন্তু হবে। তারপর হাতের সাহায্যে এভাবে আস্তে আস্তে করে আপনারা মাখতে থাকবেন। তো এভাবে হালকা হাতে মাখানোর পরে দেখবেন যে চিকেনটা খুলে খুলে আসছে। তো এভাবে আপনারা হালকা হাতে ময়দার হাত মধ্যে মাখতে থাকবেন। তো মাখা ঠিক এই পর্যায়ে এটাকে আমি আরেকবার কোটিং করব। এর জন্য যে মাংস থেকে যে আমি ঝোলটা নিয়েছিলাম আর পানি দিয়ে মিক্সড করে রেখেছিলাম, এর ভিতরে এভাবে কয়েক সেকেন্ড চুবিয়ে রেখে তারপর আবারও এই শুকনো ময়দা নিয়ে নিতে হবে। তো আপনারা এক্ষেত্রে চামচ কিংবা 2টা হাতই ব্যবহার করতে পারেন, কেননা এই ঝোলটা যেন ময়দার ভিতরে, অর্থাৎ শুকনো এই ময়দার মধ্যে না আসে, তাহলে কিন্তু ময়দাটা ভিজে যাবে। তারপর আবারও কিছু সময় এমন করে নেবেন, তখন দেখবেন যে কত সুন্দর মতো এটা হয়ে গেছে কোটিং করা। তো কোটিং করার পর দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। আর এইভাবে আমি সবগুলো কোট করে নেব। দেখেন ভিউয়ার্স, কোটিং করে নিয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। আর ভাজার পরে এটা রেস্টুরেন্টে খেতে যেমনটা লাগে, ঠিক অর্থাৎ দেখতে যেমনটা লাগে রেস্টুরেন্টে আপনারা খেতে যে দেখবেন ঠিক তেমনই হয়। তারপর এগুলোকে আপনারা এভাবে চাইলে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। তো একটা বক্সের ভিতর এভাবে নিয়ে নিয়েছি। তারপর এটাকে ডিপ ফ্রিজে এভাবে রেখে দিবেন। যখন মন চাইবে বের করে নিয়ে আপনারা প্রায় 10 মিনিটের মতো এমনি একটু নরমালে রেখে দিবেন। তারপরে গরম তেলে আস্তে জালে, অর্থাৎ মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নেবেন। তো এখন আমি বাদবাকি কিছু চিকেন ফ্রাই এখন করে দেখাবো। আর কিছুটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিলাম। তো দেখেন অলরেডি একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছিলাম। তো তেলটা যখন গরম হয়ে যাবে, চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে তারপর এই চিকেনের টুকরোগুলো দিয়ে দিবেন। দিয়ে তারপর উল্টে পাল্টে ভাজতে থাকবেন। তো যেহেতু এটা মুরগির বুকের মাংস, এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তো মিডিয়াম আছে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। আর এই চিকেন ফ্রাই করার ক্ষেত্রে অর্থাৎ আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, খুব বেশি চুলার আঁচটা লো করে দিবেন না এবং হাই করেও দিবেন না। তো চুলার আঁচটা অনেক বেশি লো থাকলে ভিতরে যে চিকেনের জুসিনেসটা থাকে সেটা চলে যায়। আবার হাই করে দিলে খুব তাড়াতাড়ি কালার চলে আসে, ভিতরে কাঁচা থাকতে পারে। তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে কিছু সময় পর পর উল্টে পাল্টে দিবেন। তারপর এমন যখন সুন্দর একটা কালার আসবে, তখন এটা উঠিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করছি আমার এই সহজ চিকেন ফ্রাই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর এভাবে অবশ্যই করে খাবেন।
তো ভাজার পর এখন একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন ভিতরটা কতটা সফট এবং জুসিনেস, আর উপরটা কিন্তু পুরোটা ক্রিসপি। তো ভিউয়ার্স, আজকের এই চিকেন ফ্রাই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো সহজ এবং মজার রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।